হ্যাঁ, আমি নতুন খামারিদের প্রতি আমি আপনাদের কথা দিলাম, আমি দায়িত্ব নেব। যদি 6 মাস পর্যন্ত সে যদি আমার সাথে যোগাযোগ রাখে, তার খামার কিভাবে তুলতে হবে, কিভাবে করে দিতে হবে, আমার দায়িত্ব থাকবে। ভাই, একটা বাজারে সবজি আর একটা খেতে বসে সবজি কিনা, তাহলে যখন কম দামে নিচ্ছেন নিশ্চয়ই সেটা কমা। দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান বাংলার কৃষি কথা, নতুন একটি পর্ব। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি শিশির ভাইয়ের গাড়ল খামারে। আপনারা যারা নতুন করে খামার দেবেন, কিভাবে খামারটি শুরু করবেন এবং সেই গাড়লগুলো বাড়িতে নিয়ে যাওয়ার পর কিভাবে তাদের পরিচর্যা করবেন, সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। দর্শক বন্ধুরা, গাড়ল পালন সত্যি খুব একটি লাভজনক চাষ। আমরা সবাই এটা পালন করতে পারি। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা শিশির ভাইয়ের কাছে যাই, গিয়ে বিষয়টি বলি এবং আমরা ভাইয়ের কাছ থেকে সুন্দর একটি পরামর্শ নেব। তাহলে চলুন আমার সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম কেমন ওয়া আছেন ভাই? রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জি ভাই, অনেকদিন পরে আসলেন। জি ভাই, ঘুরতে ঘুরতে আপনার এই রাজ্যে চলে আসলাম ভাই। আচ্ছা, আসেন তাহলে দেখি। বিশাল রাজ্যে আমরা ঢুকে পড়েছি। তো অনেকগুলো গাড়ল মনে হচ্ছে ভাই। জি ভাই, গাড়ল তো এখন প্রচুর গাড়ল, এরকম তো আরো চলছে না? জি জি, আমরা তো এর আগে আপনার কাছ থেকে জেনেছি যে 3টা দলে বিভক্ত হয়ে আপনার গাড়লগুলো চলে। 5টা দলে বিভক্ত হয়ে চলছে। 5টা? জি জি, আরো 2টা বাড়িয়েছে? আরো 2টা বাড়িয়েছে। আলহামদুলিল্লাহ, যাক, অনেক ভালো লাগে। এই চালানে আমাদের বাচ্চার চাপ একটু বেশি আছে, এই জন্য বাচ্চার পালি 2টা করে দেওয়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তারপরে দেখছি খামারে বেশ কিছু বাচ্চা আমাদের রেডি বাচ্চা এখন প্রচুর আছে। হ্যাঁ। তো ভাইজান, আমি আপনার কাছে আমার দর্শকদের জন্য এসেছি বিশেষ কিছু পরামর্শ নেব বলে। হ্যাঁ, এসেছেন, ভালো হয়েছে। বলেন দর্শকদের জন্য, আমরাও তো কিছু বলতে চাই, যাতে আপনাদের মাধ্যমে বলতে পারি, দর্শকদের যদি মন জয় করতে পারি এবং দর্শকরা যদি আমার কথা বোঝে, তাহলে পরে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আমি এসেছি মূলত, আমার অনেক নতুন খামারি ভাই আছে যারা নতুন করে গাড়ল খামার শুরু করতে চায়। কেউ প্রবাসে থাকে, কেউ আর্মির চাকরি করে, কেউ ভালো পদে চাকরি করে, সে অবসর টাইমে এই গাড়ল পালন করে সময় কাটাতে চায়। তো গাড়ল তো আপনার এখন ঘরে বাইরে সব যেভাবে মানুষ সবভাবে পালতে পারছে। আগে তো আমরা খালি মাঠে চড়ে পালছিলাম, এখন তো বদ্ধ অবস্থায় পালা শুরু হয়ে গেছে, পালছে। এগুলো আমরা না পারলেও আমাদের চোখের সামনে দেখছি পালছে, ওদের হচ্ছে। আর এটা তো পালা খুব একটা কষ্টদায়ক ব্যাপার না এখন, যে সারাদিন মাঠে চড়াই খায় হয় তা নাই। এখন গরু ছাগলের মতো বাসায় খেতে দিলেও ওইদিকে পালা যাচ্ছে। আচ্ছা আচ্ছা। তা নতুন দর্শক যারা আছে, আমি বলবো তারা যদি বেশি দিয়েও না পারে, অল্প কিছু দিয়ে শুরু করার চেষ্টা করুক। জি জি। আর যদি চেষ্টা থাকে, মানুষে পারে না এমন কোনো কাজ নেই। আমি শিশির পারবো, আরেকজন পারবে না। যদি মনের ভেতরে এটা কিছু থাকে, মানে এটা যদি মানে প্রতিহিংসা থাকে যে আমি পারবো কেন, শিশির পাচ্ছে আমি কেন পারবো না, আচ্ছা আচ্ছা, এরকম মন মাইন্ড থাকলে পরে আশা করি কোনো কাজই অসম্ভব হওয়ার কথা না, সম্ভব। আচ্ছা, তো আমার নতুন দর্শক বন্ধুরা কিভাবে কয়টি দিয়ে খামার করলে সবচেয়ে ভালো হয়, এই বিষয়টা যদি আপনি আমার দর্শকদেরকে একটু পরামর্শ দিতেন, তাহলে আমার নতুন দর্শক বন্ধুরা একটু উপকৃত হতো। এখন ভাই, গাড়ল তো অনেক অনেক ধরনের লোকে পালে, কোটি কোটি টাকার ইনকাম যাদের আছে তারাও গাড়ল পালছে। আবার যারা নর্মাল একেবারে টাকা পয়সা নেই তারাও পালছে। কিন্তু আমি দর্শক তো আমার অনেক রকমই হচ্ছে, যারা লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ইনভেস্ট করে গাড়ল পালছে, তাদের তো নিজেরা করবে না, তাদের লোকজন ধরে করবে, করাতে হবে। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে লোকজনের বেতন, তার খামারি খরচ, আনুষঙ্গিক আরো অন্যান্য খরচ খরচা
হিসাব করে তাদেরকে পালতে হবে। সে কারণে তাদের অল্প নিলে তো তাদের পোষাবে না। আর যেসব দর্শকরা নর্মাল একেবারে টাকা পয়সা অল্প, যে আমার গাড়ল কিনা সম্ভব নয়, তবে আমি বলবো যদি এখনকার হয়তো অভাবী লোক খুব কমই আছে, 20-50-1 লাখ টাকা ইনভেস্ট করলে আশা করি একটা লোকের বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা আছে। প্রথমত তাকে একটা ছোটখাটো ঘর করা লাগবে, এই যে রাখার জন্য ছোট্ট একটি ঘর। হ্যাঁ, পরিমাণ মতো যাতে যে কয়টা গাড়ল কিনবো পরিমাণে করলে ভালো হয়। হ্যাঁ, ডবল তো করতেই হবে, কারণ গাড়ল লিগে তার বাচ্চা হবে, তার বাড়বে, যে প্রতিদিন তার ঘর ভেঙে ঘর করা সম্ভব না। সেক্ষেত্রে আমি যে 10টা কিনি, সে 20-25টার হিসাব করে একটা টার্গেট করে ঘর করবে। ঘর করে ঘরটা করবে আপনার মাছা সিস্টেম অনুযায়ী, যাতে পেশাব পায়খানাটা তলে পড়ে, ও ময়লা মাটি গায়ে না লাগে, সেরকম করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে, সেইভাবে রাখবে। আর দ্বিতীয়ত তার মন, যে আমি টাকা খরচ করে ঘর করলাম, গাড়ল কিনবো, আমি গাড়ল চাষ করব, এরকম মন মাইন্ড যদি তার থাকে। তাহলে ভাইজান, আপনি যে ঘরের পরিকল্পনাটা দিচ্ছিলেন আমার দর্শকদেরকে, যে মাছা সিস্টেম করতে হবে, মাছার উপরে তাদেরকে রাখতে হবে। আচ্ছা, তাহলে মোটামুটি আমি একটা ঘর তৈরি করলাম, তারপরে আমি এখন কি কোয়ালিটির গাড়লগুলো নেব সেটা আমার দর্শকদেরকে একটু বলেন। এখন কোয়ালিটি আমরা আমাদের খামারে এখন 2 কোয়ালিটির গাড়ল আছে। এতদিন 3টা পুষছিলাম, একটা উঠাই দিচ্ছি, যে নিম্ন ক্রসের গুলা। আচ্ছা, এগুলো এখন সরাই দিছি। নিম্ন ক্রসের গুলা সরানোর কারণ হচ্ছে হয়তোগুলো আমরা আপনাদের দেখাইতে পারি। এই যে আছে একটা, এটা আমরা নিম্ন ক্রসের মধ্যে ধরি, এই গাড়লটা বুঝলেন, এটা একদম নিম্ন মানে ক্রস, যেটা আমরা এরা একবার বাচ্চা হয়েছে, ফের দ্বিতীয় বাচ্চা দেবে। এরা প্রেগনেন্ট অবস্থায় আমরা এগুলা 10,000, 9,000, 8,000 করে বিক্রি। আচ্ছা আচ্ছা, এই গাড়লটা হচ্ছে আপনার বাচ্চা দেয় 2টা করে, বেশিরভাগ একটাও দেয়, এবার একটা দিছে, একটাও দেয়। কিন্তু এদের যে বাচ্চাগুলা, এই যে এই বাচ্চা দেখেন, এটা এটা দেশির থেকে একটু ভালো। আচ্ছা আচ্ছা, খুব একটা উন্নত হচ্ছে না, কিন্তু ওর থেকে আমরা ওই যে ওইটা দেখেন, ওই পাশেরটা, ওইটা আমরা একটা উন্নত মানের ক্রস, যেটা আমরা তৈরি করছি। আচ্ছা আচ্ছা, এটা আপনারা তৈরি করেছেন? এটা তৈরি, দেশি আমরা ক্রস করাই করে 3-4 ধাপে চলে এসেছে। এরা 70-80% গাড়ল তৈরি করে ফেলেছে। ওটা দেখেন, এটা এরা যখন আছে, আচ্ছা, এটিও, হ্যাঁ এটিও এদের বাচ্চা আসছে, ওই দেখেন, ওইটা একদম মনে হচ্ছে অরিজিনালের মতনই বাচ্চা আসছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অরিজিনালি ওর বাচ্চা অরিজিনালি হয়ে গেছে। এই ধাড়িগুলোর বাচ্চা, হ্যাঁ, এরাও 2টা করে বাচ্চা দেয় বেশিরভাগ, একটাও দেয় তা না, একটা দেয় কম, কিন্তু এরাও 2টা করে বাচ্চা দেয়। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা এগুলা লাভবান একটু বেশি মনে করছি। তাই? জি। আচ্ছা, এই জন্য আমরা নিম্ন ক্রসটা উঠাইয়ে 70-80% যে গাড়লগুলা, এগুলা আমরা রাখছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই 70-80% গাড়ল গুলা রেখে এই কারণে আমরা এখন লাভবান মনে করছি। এই জন্য এই গাড়লগুলা, আর সাথে 100% যে গাড়লগুলা আছে সেইগুলা তো আছেই 100%। এই যে আমরা সামনে, হ্যাঁ হ্যাঁ, এটা সামনের যে বাচ্চা, ওটা বাচ্চা দেখছেন, এই যে এগুলা 100% গাড়লের ধাড়ি, যেগুলা সব বাচ্চা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা 100%। জি, এটা 100%। ওই লালটাও 100%, ওই যে ডেঙ্গারটাও 100%। হ্যাঁ, এগুলা 100% গাড়ল, সব 100। জি জি। আচ্ছা আচ্ছা, এটা তো একদম 100। হ্যাঁ, আর এটা আমাদের পাঠা, এগুলো 100 পাঠা। কিন্তু আপনার ক্রসের যেগুলাই নেন, কিন্তু পাঠা আপনাকে 100 রাখতে হবে। পাঠায় গুণে, কথাই বলে বীজের গুণে ফসল, বুঝলেন, তাই বীজ ভালো রাখতে হবে আপনাকে। আচ্ছা আচ্ছা, এই জন্য একটু যদি ক্রসেরও নিয়ে, পাশে যে ধাড়িটি দেখছেন, এটাও ক্রসের ক্রস, 70-80% গাড়ল, এটাও 70-80% গাড়ল। আচ্ছা, ঠিক আছে, এইগুলা আমরা এখন বেশিরভাগ আমাদের ফার্মে রাখছি। হ্যাঁ, আচ্ছা, আর 100 গুলা রাখছি, যে 100 থেকে 100 হবে, এটা তো এখানে বলার কিছু নেই। এগুলা তো 100% গাড়লগুলা একটা বাচ্চা বেশি দেবে, 2-3টা দেবে, কিন্তু কম। আচ্ছা, কিন্তু এই বাচ্চাটা 100% একদম অরিজিনাল বাচ্চা। জি। তাহলে এখন আপনি আমাদেরকে বলেন যে আমি এই হাই ক্রস দিয়ে শুরু করব না অরিজিনাল দিয়ে শুরু করব? আমি বলবো নিম্ন ক্রসে না গিয়ে হয় হাই ক্রস করেন, না অরিজিনাল করেন, দুটোই লাভবান হবেন। আচ্ছা, হাই ক্রসটা 2টো করে বাচ্চা দিলেও দেখা যাচ্ছে বাচ্চাগুলো আমরা 7,000, 7,500 করে বিক্রি করতে পারি। একটা অরিজিনাল
ভালো বাচ্চা হলে 8,000 9,000 10,000 করে বেচা করতে পারি। আচ্ছা, ঠিক আছে। যে চাচ্ছেন যে হাই ক্রস জাতের গাড়ল দিয়ে খামার করলেও হবে, অরিজিনাল 100 দিয়ে খামার করলেও হবে, কিন্তু পুঁজি অনুযায়ী কাজ করতে হবে। আচ্ছা, তাহলে এই যে আমরা সামনে যে দুইটা দেখছি, হ্যাঁ, এর মধ্যে একটা হাই ক্রস একটা অরিজিনাল। আমার সামনে যেটা আছে এটা হাই ক্রসের, ওটা অরিজিনাল। তাহলে এই কোয়ালিটির ধাড়িগুলো যদি আপনার কাছ থেকে কালেকশন করতে চায় আমার দর্শক বন্ধুরা, তাহলে এই সম্পর্কে একটু ওইটা মনে করেন আমরা 18,000 পিস বেচছি অরিজিনালটা। আর হ্যাঁ, আর এটা হাই ক্রসের। দর্শক বন্ধুরা দেখুন, এটা দেখুন হাই ক্রসের এই যে এগুলো আছে, এগুলো আমরা বিক্রি করছি আপনার 14,000 14,500 টাকা পিস। 14,000 14,500? জি জি জি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ দর্শক ভাইরা, এইগুলা নেওয়ার সময় একটু আপনারা বুঝে ফিরে নেবেন। আচ্ছা, এই রকমই ধাড়ি আবার মনে করেন আপনার 9,000 8,000 এ বেচা কিনা হয়, সেগুলো হাই ক্রস না, নিম্ন ক্রস। জি জি। আচ্ছা, এইগুলা হিসাব করে আপনারা একটু কেনার সময়। বডি তো বেশ ভালোই, বডি অরিজিনাল গাড়লের মতনই, কোনো গাড়লের সাথে কোনো তফাৎ নেই। আচ্ছা, অনেকে তো বরং এটাকে অরিজিনাল থেকে কি মনে হচ্ছে বড় লাগছে। ওই অরিজিনাল যে খয়েরি কালার যেটা আমরা দেখছি, হ্যাঁ, ওর থেকে এই যে দর্শক বন্ধু এটা দেখুন, এটা কিন্তু শরীর স্বাস্থ্য ভালো। জি জি জি। কিন্তু ওর থেকে এর দামটা একটু কম। জি। আচ্ছা, তো আবার অনেকে বাচ্চা দিয়ে শুরু করতে চায়, সেটা কি ঠিক? এখন বাচ্চা দিয়ে শুরু করা যায়, সেক্ষেত্রে আপনারা যারা বাচ্চা দিয়ে শুরু করবেন জি, তাদের একটু জান বিলোক হইতে হবে এবং জানা জায়গায় থেকে নিতে হবে। আচ্ছা, মানে এমন জায়গা থেকে নিতে হবে যে খামারের সাথে আপনি সব সময় যোগাযোগ করলে খামারওয়ালা আপনাকে সহযোগিতা করবে। আচ্ছা। আর প্রথম বাচ্চা নিলে আপনার হবে কি, এক বয়সের তা সব পেয়ে গেলেন, জি জি, আপনার হাতে তৈরি, জি, এটা হলো। কিন্তু বাচ্চাই আপনার ওয়েট করতে হবে খামারে অনেক দিন, তারপরে আপনি আয় আসার চিন্তা ভাবনা হবে। আচ্ছা, তাহলে আপনার মতে কি বলে ভাইজান, আমার নতুন দর্শকরা কি দিয়ে শুরু করবে? এখন আমরা খামারে আনন্দ আনার জন্য আমরা প্রেগনেন্ট দিলে পরে খামারে একটা তাড়াতাড়ি আয় আসলে পরে মনের আনন্দ হয়, খামারটা তার আরো জোরে পরিচালনা করতে তার মন চাবে। আচ্ছা, এই জন্য আমরা প্রেগনেন্ট কিংবা প্রেগনেন্ট হয়ে আসছে এগুলা নিলে আমরা মনে করি ভালো হয়। জি। আচ্ছা, প্রথম প্রেগনেন্ট ধাড়িগুলো দাম কেমন, আর 2বার বা 3বার বাচ্চা দিয়েছে এমন প্রেগনেন্ট ধাড়িগুলোর দাম? প্রথম প্রেগনেন্ট আসছে এইসবগুলা অরিজিনাল ভালোগুলা নিচ্ছি আমরা 14,000, নিম্নগুলা নেব 10,000 টাকা। আচ্ছা, আর যেগুলা প্রেগনেন্ট গ্যারেন্টি ধাড়ি, অরিজিনাল ধাড়িগুলো 18,000 টাকা। জি। আর এই ক্রসের আমরা দেখার যে হাই ক্রসের ধাড়িগুলো আছে ওইগুলো নেব 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই দামে কেন? হ্যাঁ, আর বাচ্চা নিলে 7,000 6,000 8,000 টাকা, অরিজিনাল ভালোগুলো 8,000 টাকা। আচ্ছা আচ্ছা। তো ভাইজান, এখন আপনি বলেন, আমার দর্শক বন্ধুরা আপনার প্ল্যান মোতাবেক গাড়ল ক্রয় করলো, করার পর সে এবার বাড়িতে গিয়ে সেই গাড়লগুলো কিভাবে সে পরিচর্যা করবে? এখন আমরা আমাদের এখান থেকে ক্রয় করলে আমরা আমাদের পরামর্শ দেব, আর আমাদের পরামর্শ অনুযায়ী সে 6 মাস মতো যদি চলে, গাড়ল খামার করে দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে। তাহলে আপনি আমার দর্শকদেরকে ফুল দায়িত্ব? হ্যাঁ হ্যাঁ, আমি নতুন খামারিদের প্রতি আমি আপনাদের কথা দিলাম, আমি দায়িত্ব নেব। যদি 6 মাস পর্যন্ত সে যদি আমার সাথে যোগাযোগ রাখে, তার খামার কিভাবে তুলতে হবে, কিভাবে করে দিতে হবে, আমার দায়িত্ব থাকলো। তার একদম ঘরে ওঠা থেকে শুরু করে তার আয় আসা পর্যন্ত, চিকিৎসা, খাবার সহ আয় আসা পর্যন্ত সবকিছু দায়িত্ব আমার। বাহ, এটা আপনাদের আমি একটা বললাম যে দর্শকরা, নতুন উদ্যোগরা ভরে গেল ভাই আপনার কথা শুনে। আমার অনেক দর্শক আছে যারা বিভিন্ন জায়গা থেকে গাড়ল কিনে চিকিৎসা করতে পারছে না, মেরে ফেলছে, হাই হাই করছে। কার কাছে কি একটু পরামর্শ নেব? কোনো পরামর্শকে কোথাও পাই না। এইগুলা তো হচ্ছে দালালদের কারণে, আর আমরা দেখছি এগুলো এই কারণে আমাদের খামারি এলারা ওর ভুক্তভোগী হয়ে যাচ্ছে। দালালরা করছে ক্ষতি, কিন্তু ক্ষতিটা হচ্ছে আমাদের। আমরা দেশে যদি গাড়ল খামার তুলতে না পারি, লসটা আমাদের বেশি হবে। এই কারণে যারা নতুন খামারি করবে তারা দালালদের প্রতারণায় না পড়ে, কারো প্রতারণা না পড়ে, আসুন আমাদের কাছে, আসুন আমাদের সাথে পরামর্শ নিন, আমরা গাড়ল দিই। আপনারা যদি মনে করেন বেশি হচ্ছে, কয়েক জায়গায় যাচাই করে ঢোকেন আমার কাছে, কিন্তু মালের কোয়ালিটি বুঝে আপনারা দেখবেন যে বেশি বলছি কিনা কম বলছি। আর আপনাদের খামার আমরা করে দেবো, এটা কথা দিলাম। আপনার মাধ্যমে
আমি আজ দর্শকদেরকে কথা দিচ্ছি জি যে দর্শকরা যদি আমার পরামর্শ অনুযায়ী চলে নতুন খামারগুলা ওঠানোর দায়িত্ব আমার। যাক, শুনে খুব ভালো লাগলো। দর্শক বন্ধুরা শুনলেন কথাটি শুনে কিন্তু আত্মা ভরে গেল। আপনারা একটা নির্ভরযোগ্য মানুষ পাচ্ছেন, একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই খামার থেকে আপনারা গাড়ল যদি ক্রয় করতে পারেন, তাহলে যতদিন আপনার হাতে টাকা না আসছে ততদিন আমাদের এই শিশির ভাই, যিনি বাংলাদেশের প্রথম গাড়ল খামারে, আর যে খামারটি দেখছেন বাংলাদেশের সর্ববৃহৎ গাড়ল খামারে, এখানে আপনার মনের মতো গাড়ল আপনি পেয়ে যাবেন। আর যে মানুষটি আপনাদের পাশে থাকতে চাচ্ছে সে মানুষটিও মনের মানুষ না হলে হয় না। দর্শক বন্ধুরা, আসুন আপনারা আমাদের কাছে আসুন, সঠিক পরামর্শ পাবেন। আচ্ছা, তো ভাইজান, আমার নতুন দর্শকের জন্য আর একটা পরামর্শ চাই। সেটা হলো, আমার অনেক দর্শক বন্ধুরা কম দামে গাড়ল পাচ্ছে হাটে। তারা অনেকে বলছে যে ভাই, হাটে আমরা একটু কম পাচ্ছি, আমরা খামারে কেন যাব। তা এই একটি ভুল ধারণা আমার দর্শকদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। তো এই ভাই, একটা বাজারে সবজি আর একটা খেতে বসে সবজি কিনা, একটা সবজিওয়ালার বেড়ে কিংবা খেতে গিয়ে যদি সবজি কেনা যায়, তার মাথাটা নেবেন আপনি, আর মাথা খালি টাকা একটু বেশি লাগবে। আর বাজারে আপনার ভালো মন্দ পুকারি সব এক বিক্রি। এগুলো তো আপনাকে চিনে নিতে হবে, আপনি পুকারি কিনছেন কি পচা সবজি নিচ্ছেন না ভালো সবজি নিচ্ছেন। আচ্ছা, তাহলে যখন কম দামে নিচ্ছেন নিশ্চয়ই সেটা কুমা না হলে সে কম দামে দিচ্ছে না। আর কম দামে যখন দেবে বুঝতে হবে তার ফেরত আনা, বাড়ি ফেরত আনা, ওইগুলো গায়ে বাঁধা। আমার যে দামি হয় দিয়ে যেতে হয়, মরলে তার কাছে গিয়ে মরুক। আমি ওকে নিয়ে নতুন করে মরা চিন্তা ভাবনা করব না। সেই ক্ষেত্রে আপনারা অল্প দামের আশায় নিয়ে গিয়ে তো আপনাদের প্রতারণায় পড়বেনই ভাই। এটা তো আমারও কিছু বলার নেই, এটা আপনার নিজে বুঝে নেন গা। একই পণ্য একটি দোকানে একদম, আরেকটি দোকানে আরেক দাম। তাহলে এ কম দামে দিতে পারছে, ও কম দামে দিতে পারছে না, তাহলে আমাকে বুঝে নিতে হবে যে এ কেন পারছে। অবশ্যই অবশ্যই, এই জ্ঞানটা থাকলে তো বোঝা গেল। আচ্ছা, যাক, অনেক ধন্যবাদ ভাইজান সুন্দর একটু পরামর্শ দেওয়ার জন্য। তো তাহলে আপনি আমার দর্শকদেরকে যে প্রতিশ্রুতি দিলেন, এতে আমরা অনেক খুশি হলাম। আমি আশা করি আপনি আমার দর্শকদের পাশে থাকবেন। আমার দর্শকরা নতুন খামারি হিসাবে আপনাকে পাশে পেয়ে অনেক খুশি হবে, অনেক লাভবান হবে। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে এটা মনে করছি। তো ভাইজান, আমার দর্শক বন্ধুরা যদি আপনার কাছে আসে, যোগাযোগ করতে চাই, পরামর্শ নিতে চাই, তা তাদের একটু মোবাইল নাম্বার লাগবে। তো যদি আমার দর্শক, অবশ্যই অবশ্যই দর্শকরা আপনার পরামর্শ নেবে, আপনার কাছে আমার মোবাইল চাবে, এটা তো আমি নিজে দিচ্ছি। আপনারা আমার মোবাইলটা লিখে রাখেন কিংবা মনে রেখেন, 01729509526। আমি আবারও বলছি, আমার সাথে যোগাযোগ করার জন্য আমার যে পার্সোনাল নাম্বার 01729509526। আসুন ভাই, আপনারা ফার্মের জন্য আগ্রহী হন, আমাদের পরামর্শ নিন, আমাদের মতো বড় বড় খামারদের পরামর্শ নিন। আমরা চেষ্টা করি আপনারা বড় হন, আপনারাও চেষ্টা করেন যে আমি বড় হই, আপনারাও করেন। আসেন আমরা সবাই মিলে চেষ্টা করি। তো ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ আমার দর্শকদেরকে সুন্দর একটু পরামর্শ দেওয়ার জন্য। দর্শক বন্ধু, এতক্ষণ আপনারা শিশির ভাইয়ের গুরুত্বপূর্ণ কথা শুনলেন, কিভাবে খামার শুরু করবেন এবং শুরুকৃত খামারটি কিভাবে পরিচালনা করবেন, এই সব কিছু আপনারা শিশির ভাইয়ের কাছ থেকে জানতে পারলেন। দর্শক বন্ধুরা, যদি আপনারা আরও জানতে চান, ভাইকে ফোন করুন, ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধুরা, ভালো থাকুন, সুন্দর থাকুন, দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।